কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি একটি সেলাই মেশিনের ব্যাপারে কথা বলবো, যে যেটা হলো আমাদের সেলাই মেশিন এত শব্দ কেন করে? তো সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। দেখো, সেলাই মেশিন আমাদের যাদের আছে, আমরা সেলাইয়ের কাজ করি, কিন্তু মেশিন তো সব দিন আর একই রকম থাকবে না। তো মেশিনের কিছু না কিছু প্রবলেম হবে। তো কিছু প্রবলেম যেটা আমি সলভ করার চেষ্টা করব। খুবই কমন ব্যাপার, কিন্তু আমরা সেগুলো অনেক সিরিয়াসভাবে নিয়ে থাকি। যে আমরা যারা নতুন আছি, সেলাইয়ের যারা নতুন কাজ করছি, বা সেলাই আমাদের নতুন বিজনেসে নেমেছি, তাদের ক্ষেত্রে এই সমস্ত প্রবলেমগুলো প্রায় সব সময় হয়েই থাকে। তো তারা শুধু ঘাবড়ে যায় যে আমাদের মেশিন হঠাৎ করে কী হলো, ভালো মেশিন, নতুন মেশিন। তো দেখো বন্ধুরা, সেলাই মেশিন এমন একটা মেশিন যার ক্ষয় বয় প্রত্যেক সময়ই হয়ে থাকে। বা তুমি হয়তো নতুন মেশিন কিনে নিয়ে এসছো, কিন্তু মেশিনটা দেখা গেলো যে চালাতে চালাতে তোমার কিছু ফল্টের জন্য মেশিনের কিছু একটা ফল্ট হয়ে গেল। তো হতেই পারে। কিছু কমন জিনিস আছে যেগুলো আমি এক এক করে বুঝিয়েছি। যেমন আজকে আমি আলোচনা করেছি যে সেলাই মেশিন কীভাবে রিপেয়ার করা যায় বা শব্দ কীভাবে কমানো যায়। তো তাহলে বেশি আর দেরি না করে আমরা ভিডিওর দিকে চলে যাই এবং ভিডিওটা। তো বন্ধুরা, আমরাকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে দেখে নিতে হবে আমাদের পার্টসের কোনো জিনিস লুজ হয়ে গেছে কিনা। তো মেশিন তো বরাবর চলতে থাকে না, সেই জন্যে আমাদের এই পার্টসগুলো, যেগুলো আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই পার্টসগুলো আমাদের লুজ হয়ে যায়, যার কারণে শব্দটা বেশি হয়, হট শব্দ করতে থাকে, বিচ্ছিরি একটা আওয়াজ আসতে থাকে। তো কি করতে হবে এগুলাকে, এর দু সাইড, এই যে রডটা দেখতে পাচ্ছ, এর দু সাইডে একটা করে নাট থাকে, বুঝলে? তো সেই নাটগুলোকে একটু লুজ করতে হবে। এই যে আমি যেভাবে করছি দেখে নাও একটু। তো এই নাটগুলো আমরাকে একটু রেঞ্চ দিয়ে লুজ করে নিতে হবে। তো এরপরে যেটা করতে হবে, যে ভেতরে যে আমাদের একটা চুড়ির মতো থাকে রেঞ্চ, আর একটা নাট থাকে, সেটাকে অল্প একটু করে টাইট করে নিতে হবে। তো বেশি টাইট দিলেও হবে না। দেখতে পাচ্ছ যে আমি যেভাবে করছি, একটা স্ক্রুড্রাইভার দিয়ে ওইটাকে একটু ভালো করে চেপে ধরে রেখে এবং তারপরে রেঞ্চ দিয়ে এটাকে আমাদেরকে একটু লুজ করে নিতে হবে। এবং তারপরে সেই ভেতরের অংশে যে নাটটা থাকে সেটাকে আমরাকে হালকা করে একটু টাইট দিয়ে দেখে নিতে হবে যে আমাদের ওটা আরও নড়ছে কিনা। যদি না নড়ে থাকে তাহলে তো ঠিক আছে, যদি নড়তে থাকে তাহলে আর একটু অল্প করে টাইট দিয়ে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের মেশিনের আর আওয়াজ আসবে না। তো এই যে দেখতে পাচ্ছ আমি যেভাবে টাইটটা দিচ্ছি, সেইভাবে তোমরা এই যে নেড়ে দেখে নিচ্ছে যে আমাদের নড়ছে, মানে লুজ করলাম তো এখন, সেই জন্যই নড়ছে। তো এটা আমরাকে ঠিকভাবে একটু টাইটটা দিয়ে দিতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি যেভাবে টাইট দিচ্ছি সেইভাবে তোমরাও কিন্তু টাইটটা দিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো এই যে দেখছো আমরা টাইট দিচ্ছি, তো তাও নড়ছে। তো আমাকে আরেকটু বেশি করে টাইটটা দিতে হবে, বুঝতে পারছো? তো এখন ওই ভিতরের অংশটা টাইট দেওয়ার পরে আমাদের উপরের নাটটাকে আবার সেমভাবে টাইট দিয়ে বসিয়ে নিতে হবে, ঠিক আছে, যাতে আর না নড়ে। এই যে এখন দেখতে পাচ্ছ বন্ধুরা আর নড়েনি। তাহলে এখন আমাকে এটা পুরোপুরিভাবে টাইটটা, উপরের নাটটা টাইট দিতে হবে, কিন্তু ভিতরের নাট যেন না ঘুরে, না হলে মেশিন জাম হয়ে গেলে তখন আরও ঝামেলা আছে, ঠিক আছে? মেশিন জাম হয়ে যাবে, কারণ উপরের নাটটাই ওটাকে ধরে রাখবে আর নড়তে দেবে না, ঠিক আছে? তো ভেতরের নাটটা যাতে না ঘুরে তার জন্য আমাকে এই স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে আগে চেপে ধরে রেখে তারপরে ওটাকে টাইট দিতে হবে, না হলে সেটাও ঘুরে গেলে আবার বেশি টাইট হয়ে গেলে তখন হবে না, মানে মেশিন জাম হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস, আমরা এরকম টিপস আমাদের এই চ্যানেলে বরাবর দিয়ে থাকি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে জড়িত হয়ে যাও। পরবর্তী সময় এরকম ভিডিওগুলো আমরা যখন নিয়ে আসবো তখন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। আর যদি আমার এই ভিডিও দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকো তাহলে এই কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে মতামতটা, বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো ভুল টিপস দিয়ে থাকি তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। তো বন্ধুরা, প্রথম স্টেজে যেভাবে আমরা ওই রডটা টাইট দিয়েছিলাম, ওই দু সাইডে দুটো নাট খুলে এবং ভেতরে চুড়িটাকে অল্প করে টাইট দিয়েছিলাম, তো ঠিক সেইভাবেই এই রডটাকেও আমরাকে টাইট দিয়ে নিতে হবে। যদি নড়ে যায়, আগে দেখে নিতে হবে যে যদি নড়ে যায় তাহলে আমরাকে ঠিক সেমভাবেই এটাকেও একটু টাইট দিয়ে নিতে হবে। তো আশা করি উপরেরটা যখন নড়বে তখন এটাও একটু খেল হয়ে যাবে, ঠিক আছে। তো এটাও একটু দেখে নিতে হবে এবং অল্প করে একটু টাইট দিয়ে নিতে হবে। এমনভাবে টাইটটা দিতে হবে যাতে মেশিনটা জাম না হয়ে যায়, ঠিক আছে। তো লুজ রেখে টাইটটা দিয়ে নিতে হবে। তো আমরা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আমাদের ভিডিওটা অবশ্যই দেখতে থাকো এবং কাজে লাগবে আশা করি। তো এই যে এইভাবে নাটটা খুলতে হবে একটা রেঞ্চ দিয়ে এবং স্ক্রুড্রাইভার দিয়ে আবার চেপে রাখতে হবে, ঠিক আছে। তো স্ক্রুড্রাইভার দিয়ে চেপে রাখার পর ওটাকে অল্প করে একটু ঘুরিয়ে ভেতরেরটাকে টাইট দিয়ে নিতে হবে। তার উপরে স্ক্রুড্রাইভার দিয়ে আবার চেপে ধরে সেটাকে উপরেরটাকে জোর করে টাইট দিয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে আর শব্দটাও হবে না, আর তোমার মেশিনের সাউন্ড বা শব্দ একদম নর্মাল হয়ে যাবে এবং মিষ্টি সাউন্ড বেরোবে মেশিন থেকে, ঠিক আছে। তো সময় সময় আরেকটা কথা বলি যে সময় সময় মেশিনে কিন্তু একটা তেল পাওয়া যায়, সে তেলটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু মেশিনের এই যে রড ফড যে সমস্ত মানে জয়েন্ট জায়গাগুলো আছে সেগুলো কিন্তু পরের পর ক্ষয় হতে থাকবে, বেশি ক্ষয় হবে, যার কারণে আমাদের আওয়াজ আবার কিন্তু খুব জোর হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমাদের টাইট দেওয়া হয়ে গেল, দেখে নিলাম যে আমাদের মেশিনও কিন্তু ঠিক আছে, ইজি আছে, আর শব্দটাও অতটা হচ্ছে না, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা আমাদের সাথে থাকো এবং এরকম ভিডিও আমি আরও পরবর্তী সময় নিয়ে আসবো। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।